ফ্রিজের সাথে থাকছে 20% ডিসকাউন্ট। আপনারা এসে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। 6A9 যেটা ডাবল ডোর অনেক বাইরেই পছন্দ, সবকিছুই রয়েছে। হ্যাঁ, আর সাথে কিন্তু গ্যারান্টি কার্ডটাও কিন্তু সাথে দেওয়া আছে। গ্যারান্টি কার্ড উপরে এলইডি লাইট আছে, ডিপ সাইড 5F3 GDL ইনভার্টার টেকনোলজি। এটা হচ্ছে ডিপ সাইড এবং নিচে হচ্ছে নরমাল সাইড। হ্যাঁ ভিউয়ার্স 9600 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এই ফ্রিজটি। একটার ভিতরে মাছ রাখবে আর একটা মুরগি রাখবে, তাদের জন্য এই ফ্রিজটা। এটা আবার ডিজিটাল ডিসপ্লে আছে। হ্যাঁ, এই জায়গায় ডিসপ্লে আছে। আপনি জায়গায় আপনার কত ডিগ্রি সেলসিয়াসে কোনটা চলতেছে আপনি জায়গায় দেখাবে। সাইড চেম্বারটা একটু দেখাই দিই। অনেক মজবুত, মজবুত, খুবই মজবুত। অংশ ডিপে কিন্তু এলইডি লাইট আছে, ডিপেও এলইডি লাইট আছে। ওয়ালটনের অরিজিনাল এই ফ্রিজগুলো সংগ্রহ করতে পারেন। 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন এবং প্রত্যেকটির সাথে হচ্ছে ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছেন। পানির প্রাইস ছিল 35,190 টাকা, আমরা 7,038 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 28,152 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ কিন্তু আমি চলে এসেছি আপনাদের পছন্দের ইলেকট্রনিক্স বাজারে, এবং ইলেকট্রনিক্স বাজারে আজ চলছে কিন্তু ওয়ালটন ফ্রিজের মেলা। আজ না মানে আপনারা যতদিন পর্যন্ত ভিডিওটি দেখবেন তখন পর্যন্ত আপনারা এই এক্সক্লুসিভ অফারে কিন্তু ওয়ালটন ফ্রিজ কিনতে পারবেন। এখানে কিন্তু শোরুম না, মনে হচ্ছে যে ফ্রিজের গুদাম, একদম মানে প্রচুর ফ্রিজ সারি সারিভাবে সাজানো। একদম নতুন মডেল থেকে শুরু করে ক্লাসিক মডেল, সব ধরনের মডেলের ফ্রিজ পাবেন আপনারা ইলেকট্রনিক্স বাজারে। এবং আপনারা বরাবরের মতো এইখানে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ 20% ডিসকাউন্ট। আমাদের সাথে আছে ইলেকট্রনিক্স বাজারের ওনার পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। পারভেজ ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে মূলত কি দেখাবেন ভিডিও জুড়ে? আজকে আমরা ভিডিওতে দেখাবো আমাদের সব ধরনের ফ্রিজের, আমরা ছোট থেকে বড় পর্যন্ত ফ্রিজের আমরা ডাবল ডোরও দেখাবো, এমনকি একদম সর্বনিম্ন যে প্রাইসটা আছে ওইটাও আমরা বলে দিব, এমনকি দেখাই দিব ফ্রিজগুলো দেখাই দিবেন। এবং অফার কি দিচ্ছেন আপনার মুখ থেকে দর্শকদের শোনাতে চাই। ফ্রিজের সাথে থাকছে 20% ডিসকাউন্ট। আপনারা এসে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, আমাদের প্রত্যেকটা ফ্রিজের কালার থাকবে, এমনকি আমাদের সাথে থাকুক বড় থেকে ছোট পর্যন্ত দেখে তো নিতেই পারবে। আপনারা কি 64 জেলায় ডেলিভারি করেন নাকি অনলাইনে অর্ডার করতে পারবে কি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে ভাই আমরা কোনটা দেখাবো? আমরা তাহলে আজকে বড় থেকে শুরু করে দেখাবো। শুরুতে দেখাচ্ছি আমরা 6A9 যেটা ডাবল ডোর অনেক বাইরেই পছন্দ, যে ফ্রিজটা আমরা আজকে নিয়ে আসছি। দেখেন 6A9 GD এটা 619 লিটার একটি ফ্রিজ, এক্সক্লুসিভ 619 লিটারের একটি ফ্রিজ। এটা কিন্তু আপনি ডোরে হাত দিলে কিন্তু লাইট জ্বলবে। এটা কিন্তু স্মার্ট কন্ট্রোলার, এই দেখেন লেখা আছে। হ্যাঁ, তো আমি ভিতরের অংশটা দেখাচ্ছি। দেখেন আমি ভিতরটা খুলছি, এই দেখেন এটা লেখা নরমাল সাইড। দেখেন কত সুন্দর, দেখেন নরমাল সাইড, উপরে কিন্তু এলইডি লাইট আছে। হ্যাঁ, দেখেন আপনার লেয়ারগুলো অনেক সুন্দর আছে। এই দেখেন এটা হলো ডিপ সাইড, এটা হলো ডিপ সাইড। হ্যাঁ, এটা ডিপ সাইড, এটা পুরোটা ডিপ, এটা পুরোটা নরমাল। এই সাইডটা এলইডি লাইট আছে ডিপ, এবং ডিপেও কিন্তু এই যে এলইডি লাইট, তাই তো? এলইডি লাইট আছে, চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটির। পরে 5টা লেয়ার আছে, নিচে বক্স আছে কিন্তু। হ্যাঁ, নিচে বক্স আছে। হ্যাঁ জি, নিচে বক্স আছে, বক্স সিস্টেম আছে, আইস ট্রে আছে, সবকিছুই রয়েছে। হ্যাঁ, আর সাথে কিন্তু গ্যারান্টি কার্ডটাও কিন্তু সাথে দেওয়া আছে। এই যে গ্যারান্টি কার্ড, এটা হলো গ্যারান্টি কার্ড। আর এটা আপনার কিভাবে কন্ট্রোল করবে, কিভাবে চালাবে, এটার ভিতরে এটা কিন্তু লেখা আছে, ইউজার ম্যানুয়াল। হ্যাঁ, ইউজার ম্যানুয়াল। আপনার এটার টাচটা কিভাবে কাজ করবে এই জায়গায় দেওয়া আছে। জি, একদম স্মার্ট আধুনিক একটা ফ্রিজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটার মডেল হচ্ছে 6A9 GD। হ্যাঁ, এটা হলো 619 লিটার গ্লুজ ভলিউম, আর নেট ভলিউম হলো আপনার 582 লিটার। জি হ্যাঁ, এই টেকনোলজি কিন্তু জার্মানি। তো 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আমাদের ফ্রিজে থাকতেছে, আর অ্যান্টি ফাঙ্গাল, আর আপনি আলাদা কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না। হ্যাঁ, তো আপনি এই ফ্রিজটা নিঃসন্দেহে নিতে পারেন। তো আমাদের এটা কোম্পানির প্রাইস থাকতেছে 1,04,990 টাকা। আপনারা জানেন আগের থেকে কিন্তু তুলনামূলক প্রাইস বাড়ছে, তো আমরা কিন্তু আপনাদেরকে প্রাইস বাড়তে নিতেছি না, আমরা কিন্তু 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিচ্ছি, কারণ যেহেতু দিন দিন কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে যাচ্ছে। জি জি। হ্যাঁ, তো আমরা এই জন্য আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু 20% ডিসকাউন্ট আপনাদের জন্য রাখছি। তো 20% ডিসকাউন্টে থাকতেছে 83,992 টাকা, প্রায় আপনি 21,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। প্রায় 21,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স। এই ফ্রিজটি কিনলে মানে সাথে আরেকটি ফ্রিজ
চাইলে ফ্রি নিয়ে নিতে পারেন, ওই টাকা দিয়ে একটা বড় মানের ফ্রিজও হয়ে যাবে। তো এই ফ্রিজটি আপনার ডাবল 21000 টাকা কিনলে কিন্তু 21000 ডিসকাউন্ট কিন্তু আমাদের কাছে 21000 টাকার ফ্রিজও কিন্তু আছে। জি জি, আপনার 132 লিটারের ফ্রিজ কিন্তু 21000 টাকা আমরা দিতে পারবো। এটার সাথে যদি আপনারা ডিসকাউন্ট না দেন আমি এটা ফ্রিজ দিয়ে দিব। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ফ্রিজের সাথে কিন্তু আপনারা ফ্রিজ চাইলে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা এইটা 83992 টাকায় সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক বাজার থেকে। সেক্ষেত্রে সরাসরি শোরুমে আসতে হবে অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা কিন্তু টাচ সিস্টেম, এই জায়গায় কিন্তু টাচ কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু টাচ সিস্টেম, টোটালি টাচ সিস্টেম হবে, এর লাইটিং হবে। জি হ্যাঁ, আপনার কত ডিগ্রি সেলসিয়াস কত ডিগ্রি তাপমাত্রা চলতেছে এটা আপনি দেখতে পারবেন। আর এবং কি আপনার বাড়ানো কমানো কিন্তু সব এই জায়গায় আছে, সব কিছু করতে পারবেন, ডুয়েল কন্ট্রোল করতে পারবেন, মানে সব যাবতীয় ফিচার কিন্তু অনেক চমৎকার ফিচার আছে ভিউয়ার্স। তো ভাই মোবাইল থেকে কন্ট্রোল করা যায়। জি, এরপর আমরা কোনটা দেখবো? পরে আমরা দেখাচ্ছি, দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি। এটাও কিন্তু 6A9, এটাও 6A9 GD and EDD। এটা কিন্তু একদম একটি আপডেট মডেল। আপনি এর আগে হয়তো দেখেন না কোনো জায়গায়। না না, এই ফ্রিজটা আমরা এর আগে দেখাই নাই। আমি আজকে দেখাচ্ছি, দেখেন আপনাদেরকে। এটা কিন্তু আপনার দেখেন 619 লিটার এবং কি আপনার নেট ভলিউম 590 লিটার। এটাও কিন্তু স্মার্ট কন্ট্রোলার। এই দেখেন এটা কিন্তু টাচ সিস্টেম, এই জায়গায় যে টাচ কন্ট্রোলার আছে প্লাস মনিটর আছে, দেখা যাবে মনিটরিং সিস্টেম কি অবস্থায় আছে এবং সেটা চেঞ্জ করা যাবে। জি, এই দেখেন এটা লাগি আপনার নরমাল সাইড, দেখেন নরমাল সাইডটা একদম পুরো দেখেন। আর এই যে লাগি আপনার ইউজার ম্যানুয়াল। হ্যাঁ, এটা আপনার লাইটিং টাচগুলো যেভাবে দেখা যাবে যেভাবে জ্বলবে এই সেম এরকম ভাবে থাকবে। ওয়াও, খুবই সুন্দর চমৎকার কিন্তু ভিউয়ার্স। এবং দেখেন এখানে হচ্ছে এলইডি লাইট, উপরে এলইডি লাইট আছে এবং কি এই ডিপ অংশ লাইট আছে। হ্যাঁ, এটা ডিপ সাইড। ডিপের ভিতরে দেখেন আপনার অনেক সুন্দর জায়গা, কিন্তু অনেক সুন্দর জায়গা। এই পাশে সাইড চেম্বার করা রয়েছে ডিপেও, এবং এখানে এলইডিও রয়েছে, খুবই সুন্দর। তো নিচে কিন্তু বক্স রয়েছে, চমৎকার একটি ওভারলুক। দেখেন কিন্তু আর 600 গ্যাস 100% কভার কন্ডেন্সার এবং কি অ্যান্টি ফাঙ্গাল। আপনার যে কোনো ভাইরাস থেকে অথবা আপনার ক্ষতিকারক জিনিস থেকে আপনার মালগুলো আপনার ইতে রাখবে, টাটকা রাখবে একদম। দেখেন আপনি এই দেখেন অ্যান্টি ফাঙ্গাল এবং কি মরিচা ধরবে না এবং কি অন্য ধরনের কোনো জীবাণু করতে পারবে, কোনো সমস্যা হবে না। জি, আচ্ছা, তো এটা খুবই সুন্দর ডিজাইন, টেক্সচার গুলো খুব সুন্দর কাজের। তো এটা 6A9 GD and E মডেল DD। এটা কোম্পানির এমআরপি প্রাইস 1,04,990 টাকা। তো আমরা 21,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 30,992 টাকা। 83,992 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন। এইটা তো আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় 21,000 টাকা ডিসকাউন্ট। তো ভাই এরপর আমরা কোনটা দেখাবো? পরে আমরা দেখাচ্ছি, দেখেন 5F3 আরেকটা মডেল। দেখেন এটাও আরেকটা মডেল, টাচ সিস্টেম। এটা টাচ সিস্টেম। এটাও দেখেন আপনি যে জায়গায় DD আপনার সব ধরনের আপনার ফিউচার ফ্যাসিলিটি আছে। জি, তো এটার এই যে 5 স্টার এনার্জি ইনভার্টার টেকনোলজি, 100% কভার কন্ডেন্সার আর 600 গ্যাস সবকিছু ব্যবহার করা আছে। এটা হচ্ছে যে 563 লিটার গ্রোস ভলিউম, নেট ভলিউম 501 লিটার। জি জি। তো এই যে আমরা ভিতর অংশটা দেখাচ্ছি, দেখেন এটা নরমাল অংশ, এটা নরমাল অংশ দেখেন ভিউয়ার্স। আর এটা হলো ডিপ অংশ। এটা কিন্তু আপনি দেখেন এই যে ভিতরে কিন্তু আপনি ম্যানুয়াল ভাবেও কিন্তু বাড়ানো কমানো সিস্টেম আছে। হ্যাঁ, টাচ দিয়েও করা যাবে, ম্যানুয়ালেও করা যাবে। জি জি, সবভাবেই করা যাবে। জি, করতে পারবে। তো নরমাল পার্টের পরে ডিপ পার্টে যদি আমরা যাই, আপনারা এইখানে কিন্তু পাচ্ছেন দেখেন ডাইনামিক এয়ার ফ্লো থাকছে, হাই এফিসিয়েন্ট মেটাল কুলিং থাকছে, মানে একদম আধুনিক সকল সুযোগ সুবিধা সকল ফিচার কিন্তু সকল ফিচার রয়েছে। এবং দেখেন এই ডিপেও কিন্তু সাইড চেম্বার রয়েছে এবং প্রত্যেকটি ফ্রিজের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন অফিশিয়াল গ্যারান্টি কার্ড। এটা কিন্তু প্রত্যেকটি ফ্রিজের সাথে ম্যানুয়াল ভাবে এটা ইউজ করতে পারবেন। এই ম্যানুয়াল ভাবে ইউজ করার সিস্টেম কিন্তু এই জায়গায় দেওয়া আছে, লেখা আছে কিভাবে ব্যবহার করবেন। জি, তো এটার কোম্পানি এমআরপি প্রাইস আপনি বর্তমানে যেহেতু জানেন আপনারা আগের থেকে তুলনামূলক দাম বাড়ছে। তো আমরা বর্তমানে এখন কোম্পানি প্রাইস 90,490 টাকা। তো আমরা 18,100 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 72,392 টাকা। ভিউয়ার্স মাত্র 392 টাকায় আপনার ডাবল ডোরের ফ্রিজ, যারা ডাবল ডোরের ফ্রিজ নিতে চান এদের কিন্তু অনেক বাজেট করতে হয়, লাখের নিচে তো চিন্তাই করা যায় না। সেইখানে কিন্তু আপনারা 72,392 টাকায় এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন। আপনাদের কাছে এই সেম মডেলের আরেকটি ফ্রিজ আছে যেটা টাচ ছাড়া, ডিডি ছাড়া। এটার থেকে আর 5,000 টাকা কম হবে ওই মডেলটা। ওই মডেলটা আরো 5,000 টাকা কম হবে এটার থেকে, মানে সেম ডিজাইন সেম সব, কিন্তু এই টাচ সিস্টেমটা থাকবে না। আপনার লিটার এক, সবকিছু এক। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সেটা 5,000 টাকা কম হবে। এটা মডেল 5F3 GDL DD। হ্যাঁ, আচ্ছা ওকে। তো আজকে আমরা সব নতুন যে আপডেট যে বাজার মূল্য, যে মূল্যটা আপনাকে আজকে দেখাই দিব এমনকি বলে দিব আমরা। দেখেন বাজার প্রাইসটা সম্পূর্ণ আপনারা দেখেন, আমাদের সাথে থাকেন, আমরা আজকে দেখাই দিচ্ছি।
এখন কোনটা দেখাবো? আমরা দেখাচ্ছি দেখেন 5F3 GDL ইনভার্টার টেকনোলজি। আপনি দেখেন এই ফ্রিজটা দেখেন, কালার লুকটা অনেক সুন্দর। আমাদের কাছে আর কয়েকটা কালার আছে, আপনি দেখে নিতে পারবেন। ওয়াও, অনেক বড় একটা নিচেরটা লেগে নরমাল সাইড, উপরটা লেগে ডিপ সাইড। ভাই কিন্তু অনেক লম্বা, ভাইয়ের চাইতেও লম্বা। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ সাইড এবং নিচে হচ্ছে নরমাল সাইড। হ্যাঁ, এবং দেখেন কত সুন্দর চমৎকার সাইড চেম্বার, প্রচুর জায়গা, প্রচুর স্পেস। আপনার এটা নেট ভলিউম কত? এটা হলে আপনার নেট ভলিউম হলে আপনার 365 লিটার, আর গ্লুজ ভলিউম 380 লিটার। অনেক সুন্দর চমৎকার। এটা কিন্তু আলট্রা এনার্জি সেভার। আপনার আলাদা স্টেবিলাইজার ইউজ করতে হবে না। আমাদের জানেন আপনার প্রত্যেকটা ফ্রিজেরই স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, তো আলাদা স্টেবিলাইজার ইউজ করতে হবে না আপনাকে। ওকে, হ্যাঁ। আর এটার প্রাইস আসে এবার? এটার কোম্পানির প্রাইস হলে 47,790 টাকা, আমরা 9,600 টাকা ডিসকাউন্ট রাখতেছি 38,232 টাকা। ভিউয়ার্স, 9,600 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করলে ইলেকট্রনিক্স বাজার থেকে শুধুমাত্র। তো আপনারা আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা লেগে উত্তরা আজমপুর, শাহ কবির মাজার রোড, চালাবন চৈতিকা ঠিক উল্টা পাশে। আপনার উত্তরা আজমপুরি মেন স্ট্যান্ডে নেমে আপনার পূর্ব পাশে যে কোনো রিক্সাকে বললেই হবে যে আমি চালাবন চৈতিকার মধ্যে যাবো। চালাবন চৈতিকার মধ্যে সামনে কিন্তু আমাদের শোরুমটা আইসা আপনারা ভিজিট করতে পারবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এরপরে কোনটা দেখছি ভাই? পরে আমরা দেখেছি আরেকটা দেখেন, আপনার 2B6 GDSS একটি মডেল দেখেন। আপনার যেটা উপরেটা নরমাল অংশ, নিচেরটা ডিপ অংশ। যারা নিচে ডিপ পছন্দ করে, বক্স পছন্দ করে, যে একটা পানি আর একটা করে না, একটার ভিতরে মাছ রাখবে আর একটা মুরগি রাখবে, তাদের জন্য এই ফ্রিজটা। জি, একদম খুবই সুন্দর। এই দেখেন নিচে আপনার রেগুলেটর সিস্টেম উপরে থাকবে এবং এলইডি লাইট থাকবে উপরে এলইডি লাইট থাকবে। এই যে এটা দেখেন আপনার আছে, সব আছে, সবকিছু কিন্তু রয়েছে। এই যে সাইড চেম্বারটা এবং বক্সগুলো চাইলে বক্স খুলে বাইরেও তো রাখতে পারবেন। হ্যাঁ, এই যে আপনি খুলে ইউজ করতে পারবেন, সমস্যা খুলে ব্যবহার করতে পারবেন, বক্সও ব্যবহার করতে পারবেন। বক্সগুলো কিন্তু অনেক মজবুত আছে, অনেক মজবুত এবং খুবই সুন্দর, ফ্রেশ। জি, তো এটার কোম্পানির প্রাইস হলে কি আপনি 38,790 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 31,032 টাকা। প্রায় আপনার 7,800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। প্রায় 7,800 টাকা। 38,790 টাকার ফ্রিজ 31,032 টাকা। ভিউয়ার্স, মাত্র 31,000 টাকায় 38,000 টাকার ফ্রিজ সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র কিন্তু ইলেকট্রনিক্স বাজার থেকে। তো ভাই এরপর আমরা কোনটা দেখাচ্ছি? আমরা দেখাচ্ছেন এই যে 3F5 ইনভার্টার টেকনোলজি আরেকটা ফ্রিজ দেখাচ্ছি। এটা আলট্রা এনার্জি সেভার, 5 স্টার এনার্জি রেটিং এবং কি 100% কভার কন্ডেন্সার আর 600 গ্যাস সবকিছু ব্যবহার করা আছে এর ভিতরে। 80 ফাঙ্গাল দেখেন আমাদের ভলিউম আছে 380 লিটার, আর নেট ভলিউম 365 লিটার। জি, তো আমরা দেখেন আপনার প্রথম দেখাচ্ছি ডিপ সাইডটা, দেখেন ডিপ সাইড, এটা লেগে নরমাল সাইড, ডিপ সাইড এবং এটা হচ্ছে নরমাল সাইড। নিচে ভেজিটেবল বক্স আছে এবং এই যে সাইড চেম্বার, এবং প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু ভিউয়ার্স গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছেন অবশ্যই। এবং ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু একদম নতুন একটা ডিজাইন দেখেন। অবশ্যই ইনভার্টার টেকনোলজি পেয়ে যাচ্ছেন কিন্তু। তো এটা কোম্পানির প্রাইস হলো 47,290 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 37,832 টাকা, মানে আপনি 9,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। প্রায় 9,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স। এই ফ্রিজটি নিতে চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া যে কোনো একটি নম্বরে যোগাযোগ করবেন। এরপর কোনটা দেখাচ্ছি? আমরা দেখাচ্ছি 3D8 GDX একটি মডেল ইনভার্টার টেকনোলজি। এটা ইনভার্টার টেকনোলজি 5 স্টার এনার্জি রেটিং, আলট্রা এনার্জি সেভার ব্যবহার করা আছে দেখেন। এটা কোম্পানির নেট গ্লুজ ভলিউম 348 লিটার, নেট ভলিউম 333 লিটার। তো আপনারা সবসময় আমাদের এই যে মডেলটা এবং কি লিটারটা দেখবেন, আপনার লিটারটা যে কোনো লিটারটা দেখে আপনার ফ্রিজটা কিনতে আপনার জন্য সুবিধা হবে। তো অনেকে আছে সেফটি জিজ্ঞাসা করেন, সেফটি কিন্তু ফ্রিজের গায়ে লেখা থাকে না। সেফটি তো কোনো মাপ না। হ্যাঁ, ফ্রিজের মাপ হচ্ছে নেট ভলিউম, গ্রোথ ভলিউম। হ্যাঁ। তো এই দেখেন এটা হচ্ছে ডিপ সাইড, নিচেটা নরমাল সাইড, নিচেটা নরমাল সাইড, অনেক বড় কিন্তু অনেক সাইজ এবং খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স। তো এটা কোম্পানির এমআরপি প্রাইস 45,690 টাকা, আমরা 9,200 টাকা ডিসকাউন্ট রাখতে 36,500 টাকা। 36,500 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে কোনটা দেখাবো ভাই? তারপরে আমরা দেখাচ্ছি দেখেন আরেকটা ফ্রিজ 2B6 GDL DD। অনেকে বলে যে ডিডি খুঁজে, যে আপনার অন্য কোনো মডেলে কিন্তু অন্য কোনো জায়গায় দেখছেন কিনা বলতে পারি না, কারণ এই 2B6 এর GDL DD কিন্তু কোনো জায়গায় আমার এটা আবার ডিজিটাল ডিসপ্লে আছে। হ্যাঁ, এই জায়গায় ডিসপ্লে আছে, আপনার জায়গায় আপনার কত ডিগ্রি সেলসিয়াসে কোনটা চলতেছে আপনার জায়গায় দেখাবে। হ্যাঁ, এই রকম ফ্রিজ সাধারণত ডাবল ডোর ছাড়া এগুলা কিন্তু আমাদের কাছে এটা আছে দেখেন, আমি এটা দেখা দিচ্ছি দেখেন। জি, হ্যাঁ, এই দেখেন এটা লিখে নরমাল সাইড, এটা লিখে ডিপ সাইড। এই ডিপে আপনার বক্স সিস্টেম আছে দেখেন, আপনারা বক্স ইচ্ছাগুলো খুলে ইউজ করতে পারবেন। জি, বক্স খুলে ব্যবহার করতে পারবেন, বক্স সহ ব্যবহার করতে পারবেন। তো এটা কোম্পানির প্রাইস হলো 38,990 টাকা, 38,790 টাকা।
তো আমরা 7,800 টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,000 টাকা। মাত্র 31,000 টাকায় ভিউয়ার্স আপনারা ডিজিটাল ডিসপ্লে সহ চমৎকার এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন। এটার পরে দেখেন আমরা ভলিউমটা ভাই একটু আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এটার গ্রোস ভলিউম আছে 200। এটা দেখেন 800 লিটার ব্যবহার করা 100% কভার কন্ডেন্সার এবং কি 252 লিটার লেগা গ্লুজ ভলিউম আর নেট ভলিউম লেগা 238 লিটার। 238 টেকনোলজি জার্মানি। আমাদের এই ওয়াটার ফ্রিজ কিন্তু টেকনোলজি জার্মানি টেকনোলজি। পরে দেখেন আমরা আরেকটা ডিডি কিন্তু আরেক জায়গায় আছে, আরেকটা আছে দেখেন। জি এটা লেগা আপনার মডেল লেগা 2B6 GDESC। এটা কিন্তু এই জায়গায় আপনি কন্ট্রোল করতে পারবেন। এই জায়গায় আপনার সেট বাটনে অথবা সুপার কুল সব দেওয়া আছে এবং লক আনলক সব দেওয়া আছে। আপনি এটা সব এই জায়গাতে কন্ট্রোল করতে পারবেন। ম্যাক্সিমাম মিনিমাম আপনি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। জি সফট ফ্রিজিং সবকিছুই কিন্তু আপনারা লেভেল এটা কিন্তু এটা এই যে আপনার স্মার্ট কন্ট্রোলার ব্যবহার করা আছে। এই স্মার্টের পরে আপনার এই যে 5 স্টার এনার্জি রেটিং, পরে 100% কভার কন্ডেন্সার, আবার 600 এ গ্যাস এবং এই যে 252 লিটার আর লেগে আপনার নেট ভলিউম হলো 238 লিটার। 238 লিটার। এই হচ্ছে এটা ভিতর সাইডটা দেখা দিচ্ছি দেখেন আপনারা। এটা হচ্ছে উপরেটা নরমাল সাইড, নিচেরটা ডিপ সাইড। নিচেরটা হচ্ছে ডিপ সাইড। ডিপ সাইড হ্যাঁ দেখতে পাচ্ছেন সুন্দর। এটা প্রাইসে আসি, এটার কোম্পানির প্রাইস হলো 39,290 টাকা। আমরা 7,900 টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,400 টাকা। মাত্র 31,432 টাকা, মানে 31,400 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারবেন। জি জি ভাই। এরপরে দেখেন আপনার আরেকটা ফ্রিজ দেখাচ্ছি দেখেন। এটা হলো আপনার 3B0 GDEN একটি মডেল। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, আলট্রা এনার্জি সেভার। এই যে আলট্রা এনার্জি সেভার যে লেখা আছে স্টেবিলাইজার কিন্তু ইউজ করতে পারবেন না, প্রত্যেকটা স্টেবিলাইজার সেট করা আছে এবং 5 স্টার এনার্জি রেটিং। এটা নেট ভলিউম গ্লুজ ভলিউম হলো আপনার 341 লিটার আর নেট ভলিউম 320 লিটার। এটা ভিতর অংশটা আমি দেখাচ্ছি দেখেন আপনারা। এই দেখেন এটা লেগে উপরেটা লেগে ডিপ সাইড আর নিচের অনেক দোকানদার বাইরে আছে যে তারা দোকানের জন্য নিতে চায়, মানে ঠান্ডা রাখার জন্য অথবা দুধ রাখার জন্য, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা আপনার অনায়াসে ব্যবহার করতে পারেন। অনেক প্রচুর জায়গা কিন্তু প্রচুর স্পেস, আপনার বোতল টোতল সুন্দর মতো রাখতে পারবেন, এমনকি দুধের প্যাকেট অনেক সুন্দর করে রাখতে পারবেন। হ্যাঁ খুবই সুন্দর। এবং দুই পাশে মানে ডিপ অনেক নরমালে সব জায়গায় অনেক দোকানদাররা বাইরে নেয় যে নিতে চায় যে ভাই আমার একটা ভালো একটু জায়গা, বেশি জায়গা যেটা এটা কিন্তু বেশি জায়গা আপনি অনেক জায়গা পিছন দিকে কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা সাইড। আবার এই যে দেখেন পকেটে কিন্তু অনেক সুন্দর অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবে। তো এটা কোম্পানি এমআরপি প্রাইস 64,690 টাকা। আমরা প্রায় 9,000 টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 35,700 টাকা। 35,700 টাকায় কিন্তু আপনারা 40,690 টাকা নতুন ডিজাইন মাত্র 35,752 টাকায় সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে। পরে দেখেন আরেকটা দেখাচ্ছি নন ফ্রস্ট ফ্রিজ 3A6 GDL ইনভার্টার। দেখেন ডিজাইনটা দেখেন, এটাও ইনভার্টার টেকনোলজি। এটা 386 লিটার লেগে আপনার গ্লুজ ভলিউম, নেট ভলিউম 328 লিটার। টেকনোলজি জার্মানি। দেখেন আমি উপরটা অনেক বড় ফ্রিজ, অনেক ডিপ সাইড, নিচেরটা নরমাল সাইড। এটা আইস বক্স, এটা ইচ্ছা করলে খুলেও নিতে পারবেন, সমস্যা নাই। এটা লেগে আপনার চিল রুম, এই দেখেন চিল রুম দেখেন অনেক জায়গায়। দেখেন আপনি এটা লেগে ডিপও লেয়ার আছে, নরমালও লেয়ার আছে কিন্তু তাক আছে দেখেন দূরের ভিতরে। জি খুবই সুন্দর চমৎকার। তো এটা কোম্পানির বর্তমান প্রাইস 56,490 টাকা। তো নগদ মূল্য ডিসকাউন্ট প্রায় 11,300 টাকা। 11,300 টাকা এই ফ্রিজটা ডিসকাউন্ট পাচ্ছেন এবং কি আপনার ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র 35,192 টাকা। মাত্র 45,192 টাকায় আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপর আমরা কোনটা দেখাবো? এরপর দেখাই দেখেন 2D4 GDL চমৎকার আর্টিস্টিক একটা ডিজাইন কিন্তু ব্যবহার করা হয়েছে। জি আমরা যদি একটু ভিতরটা দেখি, এটা নেট ভলিউম কত, গ্রোস ভলিউম কত? এটা নেট ভলিউম হলো 244, গ্রোস ভলিউম 244 লিটার, নেট ভলিউম 220 লিটার। 220 লিটার 20 লিটার 5 মিডিয়াম সাইজের একটা ফ্রিজ। দেখেন আপনার উপরটা ডিপ সাইড, নিচেরটা নরমাল সাইড। নিচেরটা নরমাল সাইজ, জি নিচেরটা নরমাল সাইড, উপরে ডিপ সাইড এবং এই যে সবকিছু রয়েছে কিন্তু গ্যারান্টি কার্ড। তো এটা কোম্পানির প্রায় 37,490 টাকা। আমরা 7,500 টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29,992 টাকা। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনারা কিন্তু প্রায় 7,500 টাকা ডিসকাউন্টে মাত্র 29,992 মানে 30,000 টাকায় এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। এরপর আমরা কোনটা দেখাচ্ছি ভাই? পরে এটা দেখাচ্ছি যে 2D4 GDES একটি মডেল। এটাও 244 লিটার গ্লুজ ভলিউম আর নেট ভলিউম 220 লিটার। 220 লিটার হ্যাঁ জি এই হচ্ছে ডিজাইন। এটা ভিতরটা দেখাচ্ছি দেখেন। এটা দেখেন এই যে আপনি GDES মডেল। জি মানে যে জি এই যে এটা লেগে ডিপ অংশ, উপরে ডিপ অংশ, এর নিচেরটা নরমাল অংশ, নিচেরটা নরমাল অংশ। হ্যাঁ জি।
তো এটাও কিন্তু 5 স্টার এনার্জি রেটিং। এটা কোম্পানির প্রাইস হলো 37,990 টাকা, আমরা 7,600 টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,392 টাকা। মাত্র 30,392 টাকা। এটাতে কিন্তু আপনারা 7,600 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। তো এরপর আমরা কোনটা দেখাবো ভাই? পরে আমরা দেখাচ্ছি একটা 2E0। আমাদের কাছে কিন্তু ভাই আরো কম দামি ফ্রিজ আছে, আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন দুজি সহকারে। আমরা সব ধরনের ফ্রিজই আপনাদের কাছে দেখাই দিব, এবং কি বর্তমান বাজার মূল্য এবং কি আমরা ডিসকাউন্ট প্রাইসটা বলে দিব। জি। তো এটা 2E0 GDL মডেল। এটাও কিন্তু আপনার এটা নেট ভলিউম হলে গ্লুজ ভলিউম 250 লিটার আর নেট ভলিউম 244 লিটার। জি। এটা দেখেন পুরো 50-50, এই দেখেন পুরো 50-50, পুরো 50-50, উপরে ডিপ নিচে নরমাল। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, চমৎকার। জি। তো এটা পুরো 50-50, নরমাল যেমন জায়গা একদম পুরো 50-50, ডিপও অনেক জায়গা, নরমাল অনেক জায়গা। তো এটা কোম্পানির প্রাইস হলে 38,690 টাকা, আমরা 7,738 টাকা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 30,952 টাকা। মাত্র 30,952 টাকায় এই ফ্রিজটিও সংগ্রহ করতে পারেন। পরে দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, অনেকেরই পছন্দ এক কালারের ফ্রিজ। তো ক্লাসিক ডিজাইন একদম মনে করেন যে আপনার এই গ্লাস ডোরের ভিতরে কিন্তু আনকমন, আগে কিন্তু আসলে গ্লাস ডোর ছাড়া, এখন গ্লাস ডোর ভিতরে অ্যালুমিনিয়াম ছিল, এখন সেটাই গ্লাস ডোর করছে, বাট ডিজাইন সেটা খুবই সুন্দর। হ্যাঁ। তো এটা কোম্পানির প্রাইস লিগা সরি এটা 3X9 GDL একটি মডেল। জি। এটা কোম্পানির গ্লুজ ভলিউম হলে 309 লিটার, নেট ভলিউম 270 লিটার। হ্যাঁ। তো এটা দেখেন 100% কভার কন্ডেন্সার আর 600 গ্যাস, নিচে টলে ডিপ সিস্টেম, যারা ডিপ পছন্দ নিচে ডিপ পছন্দ করেন তাদের জন্য ফ্রিজটা। আইস ট্রেও রয়েছে, সব আছে। দেন আপনার উপরে আইস ট্রে আর নিচে লেগে যে তিনটা বড় বড় রয়েছে, দেন জায়গা প্রচুর জায়গা কিন্তু অনেক জায়গা। ডয়ার খুলে আর এটা কিন্তু আপনি এই যে এই জায়গায় আপনি ডয়ার ইউজ করতে পারবেন। এই দেখেন, এই যে অনেক সুন্দর। আপনি দেখেন উপরে এই যে আইস বক্স দেওয়া আছে, ডিম ট্রে দেওয়া আছে, মানে সব কিছুই দেওয়া রয়েছে। আবার এই যে আপনার ডোরে লেয়ার আছে, সাইড চেম্বার রয়েছে। জি, খুবই সুন্দর। তো এটার মডেল 3X9 GDL। এটা কোম্পানি এমআরপি প্রাইস 42,190 টাকা বর্তমান প্রাইস, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 33,752 টাকা, প্রায় আপনার 8,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্রায় 8,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স এই ফ্রিজটি কিনলে। এরপরে কোনটা দেখাচ্ছি? তো আমরা এরপর দেখাচ্ছি একটা ক্লাসিক 2N5 CRXX, যেটা আপনি দেখেন এই যে আপনার কালারটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কোম্পানি আমার লিটার, এটা হলো গ্লুজ ভলিউম হলে আপনার 316 লিটার, নেট ভলিউম 295 লিটার, টেকনোলজি জার্মানি, 100% কপার কন্ডেন্সার আর 600 গ্যাস ব্যবহার করা। এই দেখেন আপনার এটা ডিপে কিন্তু প্রচুর জায়গা, দেখেন অনেক হাত চলে যাবে। আবার নরমাল দেখেন প্রচুর জায়গা, একদম অনেক জায়গা, হ্যাঁ অনেক জায়গা। এবং সাইড চেম্বারটা একটু দেখাই দিই, অনেক মজবুত, খুবই মজবুত দেখেন। জি। তো এটা আপনার কোম্পানি এমআরপি প্রাইস হলে 36,690 টাকা, আমরা 7,400 টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29,352 টাকা, মাত্র 29,352 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটি। এই অফারটা শুধু কিন্তু ইলেকট্রনিক্স বাজারে আসলে কিন্তু আপনি পাবেন, অন্য জায়গায় গেলে কিন্তু এই অফারটা পাবেন না। ওয়ালটনের ফ্রিজ সব জায়গায় কিন্তু এই অফার পাবেন না। হ্যাঁ, আপনারা এসে দেখে নিতে পারবেন, ইলেকট্রনিক্স বাজারে আসলেই দেখতে পারবেন যে আমাদের অনেক ফ্রিজ কিন্তু আমাদের কিন্তু প্রায় কয়েকশো ফ্রিজের উপরে ডিসপ্লে আছে। জি। হ্যাঁ, এটা দেখেন 3X9 GDL 41,000, এটা আপনার নেট ভলিউম হলে আপনার 301 লিটার, গ্লুজ ভলিউম 307 লিটার। হ্যাঁ, এটা 3X7 GDL মডেল। আমরা ভিতরের অংশটা দেখাচ্ছি, দেখেন। জি। উপরে হচ্ছে ডিপ সাইডটা, হ্যাঁ দেখ পুরো 50-50, উপরে অনেক চড়া, পাশে কিন্তু অনেক বড়, এমনকি ভিতর দিকেও গভীর আছে ভালো। এই নিচে দেখেন অনেক জায়গা। জি। এবং সাইডে মানে ডিপেও সাইডে আছে, বক্স আছে। হ্যাঁ, নরমাল। তো এটা কোম্পানি এমআরপি প্রাইস 41,290 টাকা, আমরা 8,300 টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33,000 টাকা। মাত্র 33,000 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন, এবং একটা ফ্রিজে 33,000 টাকার ফ্রিজে 8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু কালার আছে, 8,000 টাকার ফ্রিজে। জি, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু কালার আছে, কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ। ওয়াও, চমৎকার একটা। আপনারা শোরুমে আসলে দেখে নিতে পারবেন, আমাদের কাছে কিন্তু ছোট বড় অনেক ধরনের মডেল আছে, অনেক ধরনের কালার আছে। জি। হ্যাঁ, প্রচুর কালার। তো এটার মডেলটা হচ্ছে, এটা লিখে 3A2 GDX মডেল, 5 স্টার এনার্জি রেটিং। এটা নেট ভলিউম হলে আপনার 290 লিটার, গ্লুজ ভলিউম 312 লিটার। জি। আমরা যদি একটু খুলে দেখাই, উপরে হচ্ছে ডিপ, উপরে ডিপ অংশ দেখেন, ডিপটা কত জায়গা, অনেক জায়গা, 50-50 পুরো 50, ডিপ নরমাল 50-50, ডিপটা দেখেন প্রচুর জায়গা। জি, অনেক গভীর বেশি। তো আপনার দেখেন আমি আপনার রেটটা দাম সম্বন্ধে আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনার কোম্পানির বর্তমানে এমআরপি প্রাইস 42,190 টাকা, আমরা
8,500 টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33,752 টাকা। মাত্র 33,752 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটিও সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক বাজার। সেম ক্যাপাসিটি আপনার 312 লিটার, গ্লোজ ভলিউম 312 লিটার আর নেট ভলিউম 390 লিটার। এটা 3A2 GD&E মডেল। GD&E লেগে এই ডিজাইনের কারণে। তো আমরা দেখাচ্ছি, দেখেন আপনার এই যে ডিপ অংশটা দেখাচ্ছি, দেখেন আগে এই যে ডিপ অংশ, এটা নরমাল অংশ। দেখেন আপনার ডিপও কিন্তু লেয়ার আছে এবং কি নরমাল ডোরের ভিতরে কিন্তু লেয়ার আছে, লেয়ার দেওয়া আছে অনেক সুন্দর। আপনি অনেক কিছু রাখতে পারেন ডোরের ভিতরে, আর ভিতরে দেখেন অনেক গভীর জায়গা, অনেক জায়গা 50-50 পুরা নরমাল ডিপ দুটোই 50-50। জি। তো এটা আপনার কোম্পানি বর্তমান প্রাইস 43,190 টাকা, আমরা 8,638 টাকা ডিসকাউন্ট রাখতেছি 34,552 টাকা। 34,552 টাকা ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। এরপরে দেখাচ্ছি 1F3 GDL একটি মডেল। দেখেন ভিউয়ার্স, এটা দেখেন কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা গ্রাফিক, ইউনিক ডিজাইন। হ্যাঁ দেখেন আপনার উপরে লেখা ডিপ সাইড, নিচেটা নরমাল সাইড। উপরে ডিপ সাইড, নিচে দেখেন নরমাল সাইড। এটা কিন্তু আপনার মোটামুটি ছোট ভিতরে কিন্তু অনেক জায়গা, হ্যাঁ ছোট ফ্রিজ বাট বেশ ভালো জায়গা। তো আপনি 176 লিটার, এটা হলো 176 লিটার, নেট ভলিউম হলে কি আপনার 163 লিটার। তো এটা কোম্পানি আমার প্রাইস 29,990 টাকা। আপনি এটা কিন্তু আমাদের আগের ভিডিও যে দামটা আছে ওই দামটাই আছে, এটা কিন্তু বাড়ে নাই। অন্যান্য ফ্রিজগুলো কিন্তু কিছু বাড়ছে, কিন্তু এটা কিন্তু বাড়ে নাই। জি। তো এটা আমরা 6,000 টাকা ডিসকাউন্ট রাখতেছি 23,992 টাকা। ভিউয়ার্স এই ফ্রিজটা আপনারা 29,990 টাকার ফ্রিজে 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,992 টাকায় সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, একদম আনকমন একটি ফ্রিজ। দেখেন আপনার এটা লেগে আপনার 2B3 GDL একটি মডেল। এটা নেট ভলিউম 219 লিটার আর গ্লোজ ভলিউম 223 লিটার। জি। এটা দেখেন আপনার উপরেটা লেগে ডিপ অংশ আর নিচে নরমাল অংশ। ডিপে কিন্তু এলইডি লাইট আছে, ডিপেও এলইডি লাইট আছে। আর নরমাল দেখেন আপনার অনেক জায়গা, কিন্তু অনেক জায়গা। এই যে এক্সট্রা কুলিং সিস্টেম আছে ডোরের ভিতর থেকে, দেখেন আপনার। তো এটা 2B3 GDL মডেল। এটা এমআরপি প্রাইস 35,190 টাকা, আমরা 7,038 টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 28,152 টাকা। অসংখ্য ধন্যবাদ। 28,152 টাকায় কিন্তু আপনারা একদম ওয়ালটনের অরিজিনাল এই ফ্রিজগুলো সংগ্রহ করতে পারেন। 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন এবং প্রত্যেকটির সাথে হচ্ছে ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছেন। সারা দেশ থেকে যারা নেবে তারা তো সবাই ওয়ারেন্টি কার্ড কি সারা দেশে সার্ভিস পাবে। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন ওই জায়গা থেকে সার্ভিস পাবেন। আপনার এই যে হেল্পলাইন নাম্বারটা দেওয়া আছে এবং কি গ্যারান্টি কার্ডটা তো আপনার দেওয়াই থাকবে। এই নাম্বারে ফোন দিলে আপনার কমপ্লেন করলে আপনার নাম, ঠিকানা, লোকেশন দিয়ে দিবেন, আপনার লোকেশন অনুযায়ী কোম্পানি বাসায় সার্ভিস দিবে। জি, অসংখ্য ধন্যবাদ। তো এরপর দেখাচ্ছি, দেখেন আপনার 2A3 দেখেন আপনার এমআরপি এটা দেখাচ্ছি আমরা। জি হ্যাঁ, এটা লেগে 213 লিটার আর লেগে আপনার নেট ভলিউম লেগে 176 লিটার। 176 লিটার। জি, 76 লিটার। তো দেখেন আপনি এটা উপরে ডিপ সাইড, দেখেন ডিপে কিন্তু অনেক জায়গা আছে। জি। আর এটা লেগে আপনার নরমাল সাইড দেখেন। তো এটা কোম্পানির এমআরপি প্রাইস হলে আপনার 30,990 টাকা। 30,990 টাকা, আমরা নগদ প্রাইস ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 24,000 টাকা। 30,000 টাকার ফ্রিজ, 30,990 টাকার ফ্রিজ 24,792 টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে দেখাচ্ছি আমরা, দেখেন 1S5 GD অ্যাশেস মডেল। দেখেন কালারটা যেমন সুন্দর এবং মডেলটা অনেক সুন্দর, ইউনিক ডিজাইন। হ্যাঁ, ইউনিক ডিজাইন। আপনার এটা 223 লিটার লেগে আপনার গ্লুজ ভলিউম আর নেট ভলিউম আপনার 193 লিটার। জি, 193 লিটার টেকনোলজি জার্মানি। দেখেন আপনার ভিতরের অংশটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, ইউনিক কিন্তু দেখেন অনেক সুন্দর, ইউনিক ডিজাইন। পুরো ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর করছে। পরে নিচে দেখেন ড্রয়ারগুলো দেখেন অনেক সুন্দর করছে, এই দেখেন অনেক বড় ড্রয়ার। জি, খুবই সুন্দর, চমৎকার। এখন এটার প্রাইস হচ্ছে, এটা কোম্পানির প্রাইস 34,290 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 27,432 টাকা। মাত্র 27,432 টাকা, 6,858 টাকা ডিসকাউন্টে আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। পরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, দেখেন 2B3 ভিতরে দেখেন একটি মডেল। এই দেখেন এটাও কিন্তু ডিপে লাইট আছে, দেখেন একটা কালার আছে, দেখেন 2B3। এটাও 223 লিটার লেগে আপনার গ্লুজ ভলিউম, নেট ভলিউমে লেগে 193 লিটার, 219 লিটার। সরি, আপনার গ্লুজ ভলিউম 223 লিটার আর নেট ভলিউম 219 লিটার। টেকনোলজি জার্মানি। এটা বর্তমানে
কোম্পানির প্রাইস ছিল 35,190 টাকা, আমরা 7,038 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 28,152 টাকা। মাত্র 28,152 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটিও সংগ্রহ করতে পারেন। আপনি একটা ফ্রিজ কিনলে দেখা যাচ্ছে 7,000, 8,000, 9,000 টাকা, আপনি বড় ফ্রিজ কিনলে তো কোনো কথাই নেই, 21,000 টাকা পর্যন্ত আমাদের ফ্রিজের ভিতরে ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। পরে আমরা দেখাচ্ছি দেখেন একটা 2S2 GDL ইনভার্টার টেকনোলজি একটি ফ্রিজ, দেখেন এই ফ্রিজটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, চমৎকার। পরে এটার ভিতর অংশটা আমি দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, 100% কপার কন্ডেন্সার এবং এই যে আলট্রা এনার্জি সেভার ব্যবহার করা আছে, আলাদা কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না। এটা হলো ডিপ অংশ আর নিচের নরমাল অংশ, দেখেন এই যে আইস ট্রে, আইস বক্স সব দেওয়া আছে, সব দেওয়া আছে। হ্যাঁ ডোরের দেখেন, ডোরের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এই যে লেয়ারগুলো দেওয়া আছে, ডোরের লেয়ার দেওয়া আছে, নরমাল সব জায়গায় কিন্তু ডোরে আপনারা অনেক কিছু রাখতে হবে, অনেক জায়গা আছে 50-50 পুরা। তো এটা আপনার নেট ভলিউম 265 লিটার, গ্লুজ ভলিউম 282 লিটার। তো এটা বর্তমান কোম্পানির প্রাইস 40,190 টাকা, তো আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 8,038 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 32,152 টাকা। মাত্র 32,152 টাকা এই ফ্রিজটি নিতে পারবেন আপনারা। আমরা কোম্পানি কিন্তু অনেক টাকার প্রাইস বর্তমানে আন্তর্জাতিক বাজার কারণে দাম বাড়ছে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে আগের দামি হিসাবে চলে যাচ্ছে, যে ডিসকাউন্ট দিচ্ছে এটা আগের দামে তো কমে পাচ্ছেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, দেখেন আপনি 1F3 GD ES একটি দেখেন, এটা মডেলটা দেখেন অনেক ডিজাইন অনেক সুন্দর আছে। জি, তো এটা কোম্পানির এমআরপি প্রাইস হলে কি আপনার 30,490 টাকা। দেখেন আমি এই ভিতর অংশটা একটু দেখাই, জি এই দেখেন ডিপ পরে অনেক জায়গা কিন্তু ডিপ, আর এই হচ্ছে নরমালটা। হ্যাঁ, চমৎকার। তো এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে 24,000 টাকা। হ্যাঁ, এটা গ্লুজ ভলিউম 163 লিটার আর নেট ভলিউম সরি নেট ভলিউম 163 লিটার, গ্লুজ ভলিউম 176 লিটার। 76 লিটার প্রাইস আসে এবার হচ্ছে 24,000 টাকার ডিসকাউন্ট প্রাইস পড়বে। আচ্ছা, 30,490 টাকার ফ্রিজ 24,392 টাকায় সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র কিন্তু এই সুযোগ আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান এন্ড অনলি ইলেকট্রনিক্স বাজারে। আমরা তো অনেক ফ্রিজ দেখাইলাম, আরেকবার একটু ঠিকানাটা বলে দেন আপনাদের শোরুমে আসার। তো আমাদের ঠিকানাটা লেগে উত্তরা আজমপুর পূর্ব পাশে আপনার চালাবন চৈতি গার্মেন্টস। যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি চালাবন চৈতি গার্মেন্টস যাবো, চৈতি গার্মেন্টসের সামনে আমাদের শোরুম ইলেকট্রনিক্স বাজার, একদম মেইন রোডের পাশেই কিন্তু ভিউয়ার্স আপনারা ইলেকট্রনিক্স বাজারের শোরুমটি পেয়ে যাচ্ছেন। একদম চৈতি গার্মেন্টস 4 রাস্তার মোড়েই দেখবেন, তাকালেই দেখবেন ইলেকট্রনিক্স বাজার। হ্যাঁ জি জি, তো এই শোরুমে আসলে আমাকে পেয়ে যাবেন, আমি সবসময় আছি আপনাদের সাথে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই জায়গা থেকে আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।